হ্যালো গাইজ, ওয়েলকাম টু প্রোগ্রামিং সি বেসিক টিউটোরিয়াল। এখন আমরা আমাদের প্রবলেম শিটের 8 নম্বর প্রবলেম সলভ করব, যেখানে আছে রাইট এ প্রোগ্রাম দ্যাট কনভার্ট টেম্পারেচার ফ্রম ফারেনহাইট টু সেলসিয়াস অর সেন্টিগ্রেড অ্যান্ড ভাইস ভার্সা। অর্থাৎ ফ্রম ফারেনহাইট টু সেলসিয়াস মানে ফারেনহাইট থেকে তাপমাত্রাকে ফারেনহাইট থেকে সেলসিয়াসে পরিবর্তন করতে হবে, কনভার্ট করতে হবে, এবং ভাইস ভার্সা মানে উল্টোটা, সেলসিয়াস থেকে ফারেনহাইট। তো প্রোগ্রাম করার আগে আমরা ফারেনহাইট থেকে সেলসিয়াসে পরিণত করার সূত্র গুলো একটু দেখে নিব। আমরা জানি যে F ইকুয়াল টু সি গুণ 9 ভাগ 5 প্লাস 32 সেলসিয়াস থেকে ফারেনহাইট মান পাওয়ার জন্য সূত্র। তাহলে আমরা এখান থেকে সেলসিয়াস মান পেতে পারি। তো আমরা লিখতে পারি F minus 32 equal to C গুণ 9 ভাগ 5, then C গুণ 9 ভাগ 5 সমান F minus 32, then C গুণ 9 equal F minus 32 গুণ 5, and last C equal to F minus 32 ভাগ গুণ 5 ভাগ 9। তো আমরা এখানে দুটো সূত্র পেলাম, একটা F ইকুয়াল টু সি গুণ 9 ভাগ 5 প্লাস 32, এবং অন্যটা C ইকুয়াল টু F মাইনাস 32 ভাগ গুণ 9 গুণ 5 ভাগ 9। তো আমরা এই দুটো সূত্র দিয়ে আমাদের প্রোগ্রাম রচনা করব। এখানে আছে যে ফারেনহাইট টু সেলসিয়াস এবং সেলসিয়াস থেকে ফারেনহাইট। তো আমরা আলাদা আলাদাভাবে দুটার মান ইনপুট করে আউটপুট পেতে পারি। প্রোগ্রাম রচনার জন্য প্রথমে আমরা একটি প্রজেক্ট ফাইল ক্রিয়েট করব। সি, এখানে দিলাম টেম্পারেচার, দেন সিলেক্ট ডেস্কটপ সেভ। সর্বপ্রথম আমাদের হেডার ফাইল ইনক্লুড করতে হবে, ইনক্লুড stdio studio.h hash include conio.h, then main function, then second bracket। এখন যেটা করতে হবে সেটা হলো যে এই প্রোগ্রাম রচনার জন্য আমাদের ভেরিয়েবল কয়টা দরকার। ফারেনহাইট এবং সেলসিয়াস যেহেতু আছে, ফারেনহাইটের জন্য একটা, সেলসিয়াসের জন্য একটা। তো আমরা ফ্লোট টাইপ ডাটা নিব, FLOAT ফ্লোট। ফারেনহাইটের জন্য F নিলাম, সেলসিয়াসের জন্য C নিলাম, সেলসিয়াস অথবা সেন্টিগ্রেডের জন্য C নিলাম। দেন প্রথমে আমরা বের করব ফারেনহাইট টু সেলসিয়াস।
enter the printf। প্রথমে আমরা ফারেনহাইট টু সেলসিয়াস বের করব, যেহেতু এখানে আমাদের ফারেনহাইটের মানটা দিতে হবে। enter the value of Fahrenheit equal then scanf %f, যেহেতু ফ্লোট টাইপ ডাটা ছিল সেহেতু আমাদের %f নিতে হবে কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার জন্য। দেন এন্ড আমরা এখানে ফারেনহাইট মান নেব, তো f ক্লোন। এখন আমাদের ফারেনহাইট থেকে সেলসিয়াস বের করব। সেলসিয়াস বের করার জন্য আমাদের সূত্র ছিল c ইকুয়াল f মাইনাস 32 গুণ 5 ভাগ 9। তো এখন এই সূত্রটাই আমাদের লিখতে হবে। f ইকুয়াল c ইকুয়াল যেহেতু সেন্টিগ্রেডের মান বের করব সেহেতু c ইকুয়াল f মাইনাস 32 গুণ 5 ভাগ 9। দেন printf the value of centigrade the value of centigrade equal %f and c, then build and run। তো এখানে আমাদের এন্টার দ্য ভ্যালু অফ ফারেনহাইট আমরা সামথিং 90 দিলাম, ভ্যালু অফ সেন্টিগ্রেড 32, দেন আবার আমরা লিখব printf। এখন আমরা নিব হচ্ছে সেলসিয়াস মান, enter the value of centigrade, scanf %f c and c। এখানে আমরা যেহেতু এই লাইনটা শেষ হওয়ার পরে একটা নতুন লাইন শুরু হবে /n। এবার সেলসিয়াস নির্ণয়ের ফারেনহাইট নির্ণয়ের সূত্র এখানে দিতে হবে আমাদের। ফারেনহাইটের সূত্র ছিল f equal to c গুণ 9 ভাগ 5 প্লাস 32। f equal to
এফ ইকুয়াল টু আমাদের এখানে ছিল এফ ইকুয়াল টু সি গুণ 9, তো সি গুণ 9 দেন ভাগ 5 এবং ওভারঅল এইগুলো সব প্লাস 32 দেন প্রিন্ট হবে the value of Fahrenheit equal and if then guess বিল্ড এন্ড রান করে দেখবো আমাদের মান কি আসে। আমরা এখানে যে কোনো মান নিলাম 90, ফারেনহাইট আইছে আমাদের যে মানটি আসছে সেটি সেন্টিগ্রেড মান আসছে সেন্টিগ্রেড 32.222221, তো আমরা আবারই সেন্টিগ্রেডে একই মান দিয়ে দেখবো 32.222221 দেন এন্টার। আমাদের ফারেনহাইট মান আসছে 90 অর্থাৎ 90, তাহলে আমাদের সূত্র ঠিক আছে, ইনপুট ঠিক আছে, আউটপুটও ঠিক আছে। তাই আমরা যেহেতু দুইবার আমাদের প্রোগ্রাম করা লাগলো, মানে দুইবার ইনপুট নিয়ে করা লাগলো, কারণ এখানে আমাদের প্রবলেমে ছিল যে টেম্পারেচার মান নির্ণয় করতে হবে ফারেনহাইট থেকে সেলসিয়াস এবং ভাইস ভার্সা এবং তার উল্টোটা। আমরা এখানে সরাসরি এখানে প্রিন্টএফ লিখতে পারতাম, এখানে আমাদের মান বেড়েছে সেন্টিগ্রেড মান এন্ড দেন প্রিন্টএফে আমরা লিখতে পারতাম ফারেনহাইট মান, কিন্তু যেহেতু আমাদের দুইবারই করা লাগবে এজন্য আমরা দুইবার আলাদা আলাদা ভাবে প্রোগ্রাম করলাম এবং দেখলাম যে দুইবারই মান একইভাবে নিলে আমাদের এখানে মান ঠিক থাকে, অর্থাৎ 90 আমাদের আসে 32.222221 দেন ফারেনহাইট মান 90। তো আমরা একটি প্রোগ্রাম রচনা করা শিখলাম যেখানে ফারেনহাইট থেকে সেলসিয়াসে তাপমাত্রা কনভার্ট করা যাবে এবং সেলসিয়াস থেকে ফারেনহাইটে তাপমাত্রা কনভার্ট করা যাবে। প্রোগ্রামিং সি বেসিক টিউটোরিয়ালে আপনাদের সবাইকে ধন্যবাদ।